We are SR Vlog. So, I am Chayan. I am Rohan. We are back with another food vlog. Yes, so today we are going to do a vlog which is related to Together's talent daughter. Yes. So today we are going to do a vlog which is related to food. So we are going to that restaurant. And the name is Royal Chef, which is located at Nibbambam, Kolkata. I'll give you the address at the description. Yeah. This is Royal Chef. Yeah. Hey guys, see this man. He's my friend, Rohan. Okay, so we are at Royal Chef now. Yes. So, let's go, bro. Let's go. खबर অর্ডার দিয়ে আবার ব্লক করছি থ্যাংক ইউ ভেরি মাচ সো আমরা এখানে চলে এসেছি নাও উই আর গোইং টু অর্ডার দিস ফুড অ্যাজ দ্য মেনু সো লেটস অর্ডার সো গাইস বেসিক্যালি সকালে খেয়েছি বাড়ি থেকে মোটামুটি পেট ভর্তি হয়েছে তো আমি জাস্ট এখানে চেক করছি কি স্টার্টার মোটামুটি একটু জাস্ট অর্ডার করা যেতে পারে সো গাইস প্ল্যান রয়েছে যদি চিকেন বিরিয়ানি কাবাব নেওয়া যেতে পারে अच्छा तो लिए जाते जे क्यों आसटर ताके डाक रेकमेंडेशन मैंने एक जन एस कथा हे चिकेन बेस्ट कबाब हो तो क्रिस्पी चिकेन नहीं नि चिकेन मलाई कबाब नहीं तंदूरी चिकेन तो एक काज करो ना अपने एटा तंदूरी चिकेन फुल दिए दिन बिरयानी आई लव दैट बिरयानी खाबी या তাহলে এক কাজ করুন এটা চিকেন তন্দুরি হাফ দিন আর এটা চিকেন বিরিয়ানি দিয়ে দিন আচ্ছা ঠিক আছে বিরিয়ানি তো কি খাবি বল তো যাচ্ছে তো মেন কি তাহলে আপনি এটা তন্দুরি চিকেন ফুল দিয়ে দিন আর ঠিক আছে চিকেন ফ্রাই বেবি কর্ন নিবি নো তো কি নিবি বল আপনি বেবি কর্ন তন্দুরি রুটি হবে তন্দুরি রুটি দুটো দিন আর একটা চিকেন রেশমি বাটা মশলা দিয়ে দিন মিষ্টি হবে খাবি একটা তো চিকেন টিক্কা বাটার মশলা সামথিং স্পাইসি স্পাইসি হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ তো এটা দিয়ে দিন আর একটা গ্রিন স্যালাড দিন আমরা অর্ডার দিয়ে দিয়েছি আমার ভাই দিয়েই দিল সো গাইস টোটাল 4টা ডিশ 3টা ডিশ অর্ডার দিয়েছি স্যালাড তো বলা দরকার নেই সো গাইস চিকেন তন্দুরি ফুল দিয়েছি একটা তন্দুরি রুটি দুটো দিয়েছি আর চিকেন বাটার মশলা দিয়েছি টিক্কা সো গাইস খাবারটা আসলে দাও থ্যাংক ইউ ভেরি মাচ সো টিকেটি দেখিয়ে গাইস ইয়ে হে কলকাতা মধ্যমগ্রাম চৌমাথা এন্ড দ্যাট ইজ সিটি লাইফ एंड हम लोग अभी रॉयल शेफ में हैं और ये रहा वो जगह जहाँ पे हम मेरा पिक्चर क्यों बोल रहा है यार देखिए ये मेरा भाई से हाय है अभी सर्विंग तो देखिए थैंक यू And this is chicken tandoori. यहाँ का जो ये व्यू है मुझे बहुत अच्छा लगा यहाँ पर ये सारा दिखता है ये बहुत अच्छा है एंड नॉट दैट इज सो गाइस ये चिकन हो गया शायद देखिए गाइस वो दोनों अभी क्या कर रहे हैं ये सब क्यों दिखाया कुछ पर्सनल है बट सभी करते हैं Yeah,
थैंक यू सो मच। तो गाइस अभी तो हम खाने वाले हैं, चटनी ले लेते हैं, ले लेते हैं, शाही कुरकुरा लेते हैं और मैं थोड़ा ले लेता हूँ। तो गाइस अभी हम देंगे आपको रिव्यू, लेट्स गो। प्लेस এখানে দেখতে পাচ্ছ স্যালাড আছে, এখানে টুয়ে রয়েছে আর পুদিনা চাটনি রয়েছে। তো গাইস এখানে টোটাল দিয়েছিল 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 পিস দিয়েছিল, 2 পিস নিয়েছি, ওখানে 5 পিস করে রয়েছে। তো গাইস ফার্স্ট এটা একটু নেব, লোকের এক চামচ দিয়ে খাই, কিন্তু আমি বাকি বাঙালি হাত দিয়ে খাবো। ও মাই গড, হাত দিয়ে খাওয়ার রক। আরও মনে হয় বিদেশি স্যালাড খাচ্ছে নিচ্ছে। খারাপ না, ভেতরে জুসি ব্যাপারটা খুব রয়েছে, যেটা আমার খুব ভালো লাগছে। বেসিক্যালি ভেতরেই বাস এখানে দেখাচ্ছি, প্রচণ্ড জুস রয়েছে, এটা খুবই ভালো লাগছে। তো এটা একটা রিকমেন্ডেশন থাকলো, আসলে প্লিজ ট্রাই করো। ওই স্যালাড নিল ব্যাপক প্লেয়ার, এবার মেন কোর্স ফেলে কথা বলছি। থ্যাংক ইউ। One is another one. तो गाइस ये हमारा जो स्टार्टर है या मेन कोर्स है वो चलाया है, बहुत टेम्पटिंग लग रहा है गाइस। ये पर है ग्रीन सलाद, वहाँ पर है, यहाँ पर मैं दिखा देता हूँ थोड़ा, यहाँ पर है तंदूरी रोटी और वहाँ पर है चिकन टिक्का सलाद। My brother is serving. Guys, भाई लगती है जाते मान सकता हूँ तो मैंने लगती है पाशेर बारी ना चले। तो भालू रहना चाहिए, एक्टर लाइक तो और शेयर तो करना है और सब्सक्राइब तो करना ही है आपको, क्योंकि आप जब शेयर सब्सक्राइब करेंगे तो हमारा नेक्स्ट जो वीडियो होगा वो आपको सबसे पहले मिल जाएगा। और आप इंस्टाग्राम पे भी हम लोगों को फॉलो कर सकते हैं, इन द डिस्क्रिप्शन, या जहाँ पर हमारे लाइफ के अपडेट्स, हमारे चैनल के अपडेट्स आपको मिल जाएंगे। तो गाइस यहाँ पर देख सकते हो, तो मैं थोड़ा देखकर सलाड ले लेता हूँ, लेकिन उससे पहले मैं चाहूँगा अगर शायद थोड़ा उठा के दिखा दें कैमरा। So, this time we are going to use my hands. So guys, our hands, sorry. বিদেশি ছেলে বাঙালি হয়ে গেছে। তো গাইস এখানে এবার আমি প্লেটটা হাতে ধরে কেন খাচ্ছি, কারণ আমি দেখতে দেখাতে চাই যে আমি কী খাচ্ছি। তো গাইস সেম জিনিস হয়েছে, দেখুন। তো গাইস ইয়ে চলতা হ্যায় তো লে লেতে হ্যায়, দেখতে হ্যায় কেসা হ্যায়। নট ব্যাড, ইটস সো গুড। পাক। तो गाइस मैं नहीं बोलूँगा कि ये बहुत अच्छा है, ये अच्छा है, लेकिन मेरा कुछ और हाई एक्सपेक्टेशन था। अच्छा है, मैं नहीं बोलूँगा कि बुरा है, लेकिन मेरा कुछ और हाई एक्सपेक्टेशन था। ये थोड़ा स्पाइसी है, स्वीट है, मिला चला के है। तो गाइस इतना ये देख सकते हो। तो गाइस अगर आप बेरी जाओ Giving the tips. Bang. Let's go. Thank you. Thank you. So guys, we're going to get একটু বাড়ি যাওয়ার তারা রয়েছে, আমরা বাড়ি গিয়ে যে যার ভিডিও শুট করে মার্চ করে এডিট করবো। সো গাইজ বাড়ি গিয়ে কথা হচ্ছে, টাটা বাই গাইজ। সো গাইজ বেসিক্যালি দেখো রয়্যাল শেফের খাবার যে খুব একটা ভালো লেগেছে আমার তা না, তোরটা ভালো লেগেছে? আমি তো বলেছিলাম আই কান্ট ইট। এক্স্যাক্টলি, ও বলেও ছিল গাইস দেখো 907 টাকা দিয়ে খাবার কিনেছি, একটু অন্তত ভালো হওয়া উচিত ছিল, এক্সপেকটেশন অনেক হাই ছিল। আর গাইস লোকেরা তাকিয়ে তাকিয়ে দেখছে, এম্বারাসমেন্ট ফিল, বাট এটাই হয়েছে ব্লগারদের জীবন। তো তো গাইস ও নোটিস কি নোটিস বল, আমি বলি আমরা পারবো না।
তারপরে কনসিস্টেন্সি থাকবে আর আমাদের ভিডিও প্র্যাকটিস